নমস্কার সবাইকে আবার একটা নতুন ব্লগে আজকে শুরু করছি। আমরা মার পাওয়া পুরা মালিশ দেবার শুরু করলাম। তার পাওয়ার মধ্যে একটু বেদনা উদনা করে রোটালে বই আজকে তেলুল বানাই একটু মালিশ দিয়া দিই কাণ্ডে। দেখুন মালিশ দিছি, দেখুন লং দিছি, রসুন দিছি, মেথি দিছি, জিরা দিছি, আর কিটা দিলাম, আর তো দিছি কর্পুল দিছি। কর্পুল দিয়া পালাটিকে গরম করছি। গরম করার পরে যখন তাকে মালিশ দিয়া দিলাম তখন পাওয়ার মধ্যে একটু অসুবিধা, মাছ কাটা চলে। দেখুন বৌদি বুয়া দিলাম বাবা আজকে ওয়েদারও বেশ ভালো নয়, এটা বৃষ্টির ভাব পুরা বুঝা যায়। আজকে আবার বৃষ্টি আইতে পারে। যখন ঠাকুরের উপর মিলিয়ে দিবা ঠাকুর দেবা হইব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর দয়া করে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। মনে আইছেন বাটি লইয়া, এখানে বাটি একটা দিতা পরিষ্কার করা হইব। ঠাকুরের বাসন ধোয়া চলে শোনায়। এখন বাসন টাসন ধুইলা ঠাকুর দিলেই তো তাই কইছে আজকে ঠাকুর দিত। হয় হয় কেন ফুটা উটা দিত কইছে তাই। ই দেখুন তাই কই আজকে ঠাকুর দিত। সবরে নম দিলাও, নম দো। হয়েছে তাই নম দিছে, দেখছেন সবে। এরকম তাই ঠাকুরের বাসন টাসন ধুইতে পারে। মধ্যে আজকে খুব খুশি তাই চা বানানো চলে। লোককে এখন মাছও কাটি লাগছে, কাটিয়া এই দেখো এটা মোরা মাছ আসলো বাজার থেকে আনা হয়েছে। এটাই এমন বৃষ্টি দেওয়া দিছে এটা খাওয়ার মতো নাই। সাইডের দিকে জল, আজকের খুব বেশ সুবিধার নাই। আর যখন আমরা গাছও কাটল উটল ধরছে, গাছের মধ্যে মরিচও ধরে গেছে দেখা যায়। সবাই এখানে বই থাকছে পিছন দিকে। আবহাওয়া একদম ভালো নয় আজকে, খুব বৃষ্টির ভাব। সাইডের দিকে বৃষ্টি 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 বৃষ্টি। আসলে এটা সরানো হয়ে গেছে, আর একটা রুম বানানো হইতো করিয়া। অবস্থা দেখো কিরকম, একদম সব কাদা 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 জিনিস দেখাইলাম। ওই দেখো এটারে কিতা খাও তোমরা সবে কমেন্ট করে জানাইয়া। এটা জার্মানির মধ্যে যে ধরে কেন দেখো, জার্মানির কাছে একটা ফুল আর কি। ঠিক আছে, আজকে মিনি ব্লগ এখানে সমাপ্ত করি। বৃষ্টির ভাব আজকে বেশি বাইরে নিয়ে যাইতো না, আজকে গরম মধ্যেই থাকতে লাগবো। পরে টাইম বা সময় সুযোগ দেখে যদি টাইম পাইতে আর একটা ব্লগ করবো। আজকের অতটুকুই ব্লগ আমরা। হ্যাঁ হ্যালো মোহর বইছে আমার সঙ্গে। আমরা বাবা চা খাইরা। ঠিক আছে, আজকে ব্লগ এখানে সমাপ্ত করি। ভালো লাগলে লাইক শেয়ার এবং কমেন্ট করবা। বাই বাই, টাটা, ভালো থাকো, সুস্থ থাকো।